দর্শক আপনারা দেখতেই পাচ্ছেন আজকে যে স্ক্রিন ভিডিওগুলো দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে অসাধারণ কিছু সাপের ভিডিও। আমরা আজকে আলোচনা করব অ্যাকচুয়ালি সাপের খাদ্যাভ্যাস এবং সাপের বাসস্থান নিয়ে আমরা আলোচনা করবো। এছাড়া আমরা আজকে যে বিষয়টা বলতে চাচ্ছি সেটা হচ্ছে অ্যাকচুয়ালি সাপ মানুষ ভয় পান, এরকম মানুষ অ্যাকচুয়ালি খুবই কম আছে। পৃথিবীতে বহু প্রজাতির সাপ রয়েছে, তার মধ্যে বিষাক্ত কিছু সাপ রয়েছে। তো তার মধ্যে আমরা প্রায় বলে থাকি সাপ অ্যাকচুয়ালি খুব হিংস্র একটি প্রাণী, এমনকি এই সাপ থেকে যতটুকু সেফ থাকা যায় এবং নিরাপদ থাকা যায়, জিনিসগুলো আমাদের অবশ্যই খেয়াল রাখতে হবে। তো বিশেষ করে সাপ যে খাবারগুলো খেয়ে থাকে, মানে বিভিন্ন সময় বিভিন্ন জঙ্গলে অথবা বাসাবাড়িতে প্রায় সাপ দেখে থাকে, কিন্তু অ্যাকচুয়ালি সাপের কিছু খাবার রয়েছে যেগুলা প্রায় বিভিন্ন সাপরা খাদ্য ম্যাক্সিমাম গ্রহণ করে থাকে। তার মধ্যে প্রধান কিছু খাবার আছে, যেমন তারা ইঁদুর খুব পছন্দ করে এবং ইঁদুর জাতীয় বা অন্যান্য প্রাণীগুলা তারা খুব শিকার করে থাকে। বিশেষ করে খরগোশ বা বিভিন্ন পাখি, ব্যাঙ বা মাছ প্রজাতির বা অমেরুদণ্ডীয় প্রাণী যেমন কেঁচো, এইসব খাবার তারা খুবই পছন্দ করে। তবে সাপ কিন্তু কিছু সাপ রয়েছে যে সাপগুলো একটু দুধ জাতীয় খাবার বা দুধ খেয়ে থাকে, এবং তারা এ জাতীয় খাবার প্রায়ই থাকে। আমরা যদি সাপের বাসস্থান বলে থাকি, সেটা হচ্ছে সাপ বিভিন্ন জলাশয় বা পরিত্যক্ত বাড়ির আশপাশে ওরা চলাফেরা করে থাকে। সাধারণত ধান ক্ষেত বা আগাছা, ঝোপঝাড় এই জিনিসগুলোতে বা এই জাতীয় বিষয়গুলোতে ইয়েগুলোতে আমরা খুবই দেখি। অনেক সময় দেখছি আমরা বিভিন্ন কৃষকরা বা যখন তারা সবজি খেতে গিয়েছে বা বিভিন্ন জলাশয়ে মাছ ধরতে গিয়েছে, দেখেছি আমরা সাপে কেটেছে। তো সেক্ষেত্রে আমরা প্রায় দেখি বিভিন্ন ওঝা বা বিভিন্নভাবে ওরা যাচ্ছে। তবে আমরা প্রকৃতভাবে নিয়ম হচ্ছে যে অবশ্যই হসপিটালের শরণাপন্ন হতে হবে, এবং আ ভ্যাকসিন বা ইনজেকশন নিলে সেক্ষেত্রে আপনি অনেকটা সেফ থাকতে পারেন। তো পৃথিবীতে বিভিন্ন প্রজাতির সাপ রয়েছে। তার মধ্যে কিছু যে সাপগুলা রয়েছে, অসাধারণ কিছু সাপ আমরা দেখতে পাচ্ছি এবং এই ভিডিওতে আমরা আলোচনা করেছি। তো দর্শক, যারা প্রকৃতিকে ভালোবাসেন বা বিভিন্ন প্রাণী জগৎকে খুবই পছন্দ করেন এবং এই জাতীয় ভিডিও খুবই লাইক করেন, তাদেরকে অবশ্যই বলব এই চ্যানেলে প্রতিনিয়ত এই ধরনের ভিডিও পেয়ে থাকুন। বিভিন্ন পশু পাখির বা বিভিন্ন প্রাণীর ভিডিও পেয়ে থাকুন। তো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো দর্শক, আজকে এ পর্যন্তই। সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।